হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক। আজকে কৃষভ একটা বার্থডে সেলিব্রেশনে যাচ্ছে। এই দেখো বাইরে ওয়েদারটা খুব খারাপ, কিন্তু কৃষভ খুব এক্সাইটেড যাওয়ার জন্য। আর কৃষভ ইজ রেডি টু গো। তো চলো আমরা যাই। আর দেখো কৃষভ কেমন মজা করে। দেখো বাইরে ওয়েদার খুবই বাজে, খুব বৃষ্টি হচ্ছে। এই যে পাপা, হ্যালো করো। কেমন লাগছে তোমার? সুন্দর লাগছে। আচ্ছা কৃষভ অন্ধকারে এখানে বসে বসে গান শুনতে শুনতে যাচ্ছি। দেখো আর বাইরে ওয়েদার খুব খারাপ। আর ফার্স্ট টাইম আমি বোধহয় এরকম খারাপ ওয়েদারে কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। এবার নামবো। আমার মামা এই দেখো এখানটা যাওয়ার রাস্তা করে দিল। খাওয়ার জায়গা এখানে ফাংশনে ব্যবস্থা চলে সব দেখাচ্ছি তোমাদের। তোমার কেকটা কাটুক কাটাবো মানে আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে আসলো। আর আমরা এখন মতো করেই মোমো আনা হয়েছে, মোমো খাচ্ছে। এরকম করেই আজকে কি হলো, কি হয়েছে দেখেছে, বন্যা হচ্ছে, ওপর দিয়ে সব জল ভেঙে পড়ে গেছে। কি খাচ্ছ তুমি? এখানে জল পড়ছে কিন্তু ওপর দিয়ে। বৃষ্টিটা না হলে অনুষ্ঠানটা বেশ ভালো হতো। এই দেখো আমাদের ম্যাডাম, হয়ে গেছে
যেতে পারছি না, কিন্তু স্পেশালি আইসক্রিমের বক্সে করে ফুচকা নিয়ে আসা হয়েছে এখানে। দেখো আমরা বার্থডেতে কেমন করে সেলিব্রেট করি। দে আমাকে একটু দে। কিছু করার নেই, জলে দাঁড়াতে হবে, একটু পুরো প্যান্ডেলটাই জল হয়ে যাবে, চিন্তা করো না। এখানে এখনো শুকনো আছে, দাঁড়া চালি চাপলিন গল্প করছে। এই যে আমার মামি, মামি হ্যালো করো, এই যে হ্যালো করো, এখানে বলছে গোপাল ভাড়ের সাথে একটু মামি চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো চলো, চাটা শুরু হয়ে গেছে দেওয়া, আর আমরা হিসেব কোনটা খাবে? এটা কি দিয়েছে? ফিশ ফিঙ্গার? না না না, ফিশ ফিঙ্গার বাবা একটা খাবে কেন? বাবাই তো পচা সারা দিনটা, মাম্মা ভালো হয়ে গেছে আমাদের ফ্যামিলি। ফিশ ফিঙ্গার রুমালি রুটি উইথ বাটার চিকেন মশলা। হিসাব তুমি টেস্ট করবে রুমালি রুটি? এই রুটিটা খাবে? গ্রিন গ্রিন, সুন্দর সুন্দর, খেয়ে দেখো বাবা একটু খাইয়ে দাও। এখানে বেগুনি দিয়েছে, নাও গ্রিন রুটি। হিসাব কিন্তু গ্রিন রুটি খাচ্ছে, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন ডিশের মধ্যে খেলাম। এতক্ষণ সেটা কি দেখাচ্ছে এটার মধ্যে দিয়ে আমরা দারুণ একটা
বুফে সিস্টেম ছিল, বাট কেউ হয়তো বুফেতে খায়নি, খেতে পারেনি, সবাই এখানেই খেতে হয়েছে সবাইকে। চলো বন্ধুরা এখন বাড়ি ফেরা যাক, আর এখন ঘরে ফেরার সময়। লেটস গো। আমাদের চাহ পাশ করো, চাহ পাশ।